দীর্ঘমেয়াদী কাশি অনেক ক্ষেত্রে মানুষের জন্য বিব্রতকর হয়ে একটা সমস্যা। বিশেষ করে কোভিডের পরবর্তী যে যুগ রয়েছে, এখানে যে কোনো মানুষ কাশি দিতে খুব বিব্রত বোধ করেন। কিন্তু মনে রাখতে হবে সব কাশি কোভিড নয়, সব কাশি ইনফেকশন নয়, সংক্রমণ নয়, অথবা ব্রঙ্কাইটিস নয়। দীর্ঘমেয়াদী কাশির মধ্যে অ্যাজমা রয়েছে। এছাড়া আপনার জেনে অবাক হবেন যে আমরা যে গ্যাসটাকে বলি, শরীরের পাকস্থলীতে যে অ্যাসিড হয়, এই অ্যাসিড থেকে একটা রিফ্লাক্স হতে পারে, যেটাকে আমরা বলি গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। পাকস্থলীর অ্যাসিডটা মানুষের শ্বাসনালীকে উত্তপ্ত করে একটা দীর্ঘমেয়াদী কাশির সৃষ্টি করতে পারে। অতএব সেখানে অ্যাসিডের চিকিৎসা প্রয়োগ করে এ ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করে আমরা সমাধান করতে পারি। পাশাপাশি নাকের যেই রাইনাইটিস রয়েছে, নাকের অ্যালার্জির কারণেও দীর্ঘমেয়াদী কাশি হতে পারে, যেটাকে বলা হয় পোস্ট নেজাল ড্রিপ সিনড্রোম। এই ক্ষেত্রেও আমরা সঠিক চিকিৎসা, সমস্যাটাকে সঠিকভাবে চিহ্নিত করে সেই চিকিৎসাটা, অর্থাৎ সেই রাইনাইটিসের অথবা পোস্ট নেজাল ড্রিপ অথবা গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স অথবা কাপ ভেরিয়েন্ট অ্যাজমা, এই ধরনের কিছু জিনিস রয়েছে যেগুলি অনেকটা মানুষ সহজে বুঝতে পারে না। চিকিৎসকরা অনেক সময় একটু বেগ পান এটাকে নির্ণয় করতে। এই জিনিসগুলোকে, এই সমস্যাগুলি চিহ্নিত করে আমরা সঠিক চিকিৎসা করলে দীর্ঘমেয়াদী কাশি থেকে পরিত্রাণ পেতে পারি।